ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে লাইক কমেন্ট করবেন। তো আজকে ভিডিওতে আমি যেটা কাজ করেছি আর কি, আমার 2 পেয়ার বাজিগর পাখি আছে, যেগুলো বাচ্চা দিয়েছে, আর বাকি বাজিগরগুলো ডিম নিয়ে বসে আছে। তো আমি যে কাজটি করছি, এই পেয়ারটি 5টা ডিম পারছিল এবং 5টাই বাচ্চা ফুটাইছিল। তো আমার এখান থেকে আমি যেই বড় বেবিগুলো আছে ওই বেবিগুলো পাশের হাঁড়িতে আমি শিফট করে দিছি এবং ওখানকার যে ছোট বেবি ছিল 3টা, তো এগুলো এখানে শিফট করে দিয়েছিলাম। তো দেখা গেছে যে আমার 2টো বাচ্চা মারা গেছে, যেগুলো একদিন বয়স, সেগুলোর বাচ্চাগুলো মারা গেছে ভালোভাবে না খাইতে পেয়ে। এবং এই যে এই বাচ্চাগুলো আমি সমবয়সী করে দিছি, যে কারণে আপনার এখানে খুব ভালোভাবে খাওয়াচ্ছে এবং এই বাচ্চাগুলো ভালোভাবে আছে। এবং অতিরিক্ত ছোট থাকার কারণে ওই বাচ্চাগুলো আমার মারা গেছে, 2টো বাচ্চা। এবং মোট 9টা বাচ্চার মধ্যে আমি 7টা বাচ্চা কালেক্ট করতে পারছি। আর এটা হলো আমার জেপির পেয়ারটা। ওটা এর ডিম পাড়ার আজকে প্রায় 15 দিন হয়ে গেল। তো আপনারা দোয়া করবেন যাতে আমার এই বেবির ফুটে, যাতে করে আমার এটি ফার্স্ট টাইম। অনেক সময় দেখা যায় যে ফাস্টিং ব্রিডিং ভালো না হওয়ার কারণে বাচ্চা হয় না, এই সমস্যাগুলো আছে। তো আপনারা দোয়া করবেন যাতে আমার এইটার বেবি ফুটে, একটা হলেও যাতে ফুটে, আমি এটা আশা করি। আপনারা দোয়া করবেন এই পাখিটার জন্য। এবং আমার পাশে একটা হাঁড়ি আছে, ওটাতেও আমার পেয়ারটা ডিম পাচ্ছে। তো আমি ওটাও দেখাবো আপনাদেরকে। তার আগে বলতেছি, এই পাখিটা নতুন এবং অনেক দেরি করে এই পাখিটা ডিম পাচ্ছে। আমি জানি না এটা বাচ্চা ফুটবে কিনা এই টিপে। তো পাশের হাঁড়িটা, এই যে আমার এই পাখিটাও একবারে নতুন। তো ও ফার্স্ট টাইম ডিম পারলো, ও 3টা ডিম পাচ্ছে। এখনও ডিম পাড়ার মনে হচ্ছে যে আরও 2-1টা পারতে পারে। তো আপনারা দোয়া করবেন এবং সবাইকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম, এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন।